হাই এভরিওয়ান, ওয়েলকাম টু এরিস কিচেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি মুচমুচে এই নিমকি রেসিপি। এভাবে নিমকি তৈরি করে 2 থেকে 3 মাসের মতো এয়ারটাইট কন্টেইনারে রেখে সংরক্ষণ করতে পারবেন। চলুন তাহলে দেরি না করে রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা, হাফ চা চামচ লবণ, 1 চা চামচ কালি জিরা, 3 টেবিল চামচ তেল। সবগুলো উপকরণকে হাত দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিব। ভিউয়ার্স, আপনাদের কাছে আমার অনুরোধ রইল, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। ভালোভাবে মিক্স করার পর দিয়ে দিচ্ছি 2/3 কাপ পানি। পানিটা অল্প অল্প করে অ্যাড করতে থাকবো আর মেশাতে থাকবো। আর এভাবে আমি একটি ডো বানিয়ে নিয়েছি। ডোটিকে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের মতো রেস্টে রেখে দিব। দশ মিনিট পর ডোটিকে একটু মথে নিচ্ছি। এখন ডোটি থেকে অল্প কিছু ডো নিয়ে পাতলা করে রুটি বেলে নিতে হবে। আমি এরকম পাতলা করে বেলে নিয়েছি। এখন রুটিটিকে কেটে নিব। আমি এখানে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনোভাবেই কেটে নিতে পারেন। এখন সেমভাবে আরও একটি রুটি বেলে নিয়েছি। রুটিটির উপরে সামান্য তেল ব্রাশ করে দিচ্ছি। তারপর কিছু ময়দা ছিটিয়ে দিলাম। এক পাশ থেকে টাইট করে রোল করে নিব। এরপর ছোট ছোট লেচি কেটে নিব। লেচিগুলোকে হাতের আঙ্গুল দিয়ে এভাবে চেপে চেপে চ্যাপ্টা করে নিব। নিমকিগুলোকে বানিয়ে নেবার পর একটি কড়াইতে তেল গরম করে নিয়েছি। চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে নিমকিগুলোকে ভেজে নিতে হবে। নিমকিগুলো গোল্ডেন কালার করেই ভেজে নিব। এভাবে অনেকগুলো নিমকি তৈরি করে আপনারা স্টোর করে রাখতে পারেন, প্রয়োজনের সময় পরিবেশন করবেন। দেখতেই পাচ্ছেন নিমকিগুলো কতটা মুচমুচে হয়েছে। দেখা হবে পরবর্তী রেসিপিতে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।